Hello, my dear viewers. Assalamu alaikum. In this tutorial, I am going to tell you a very interesting story, The Parrot's Tale of HSC English First Paper Textbook. It is in Unit 2, Lesson 2, according to the new edition of the text, but you will find it in the old edition in Unit 12, Lesson 2. ওকে, আমরা গত তিনটি টিউটোরিয়ালে বেশ কিছুটা শিখেছিলাম ফল্ট ফাইন্ডার পর্যন্ত। তাহলে আজকের টিউটোরিয়ালটা আমরা ঠিক এখান থেকে শুরু করব, predictably এখান থেকে। তাহলে চলুন শুরু করি। Predictably the bird weakened with every passing day and lay half dead. এইখানে দেখুন নতুন শব্দের মধ্যে রয়েছে predictably, predictable adjective, predictably adverb। এই predictably adverb এর মানে হচ্ছে অনুমেয় অথবা জ্ঞাতসারে অথবা ভবিষ্যৎবাণী অনুসারে। এই predictably adverb এর সিনোনিম আমরা কি বলবো? আমরা বলবো unavoidably, expectedly, inescapably, inevitably, likely ইত্যাদি। তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ কি? Predictably the bird weakened with every passing day. দিন অতিবাহিত হওয়ার তালে তালে পাখিটিও ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ল। and lay half dead এবং অর্ধ মরা অবস্থায় শায়িত থাকলো। তার মানে পুরো সেন্টেন্সটির অর্থ দাঁড়ায় ঠিক এরকম, পাখিটা দিনে দিনে খুব দুর্বল হতে লাগলো এবং আধমরা হয়ে গেল। The tutors considered it a good sign. শিক্ষক অথবা পণ্ডিতরা এটাকে শুভ সংকেত হিসেবে দেখলেন। Still, out of innate bad habit, it would look out at the morning light and flutter its wings in a reprehensible manner. তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ কেমন, আমরা প্রথমে ভেঙে ভেঙে অর্থ করার চেষ্টা করি। Still, out of innate bad habit, it would look out at the morning light. এখনো পাখিটি তার স্বভাবজাত কারণেই সকালবেলার আলো দেখতে চায়। and flutter its wings in a reprehensible manner. আর অন্যায়ভাবে কিংবা ঘৃণা ভরে পাখা ঝটপট করতে থাকে। In fact, on some days, it would try to cut out the wires of the cage with its feeble beak. মূলত কোনো কোনো দিন দেখা যায় পাখিটি তার রোগা ঠোঁট দিয়ে খাঁচার শলা কাটার চেষ্টায় আছে। What impudence! The inspector of police commented. পুলিশ ইন্সপেক্টর অথবা কোতোয়াল বললেন, এ কি বেয়াদবি! Then the blacksmith arrived with his furnace, bellows, and hammer and anvil. তখন শিক্ষা মহলে হাপর, হাতুড়ি, আগুন লয়ে কামার এসে হাজির হলেন। What thunderous hammering began then! কি দমদম পিটানি শুরু হয়ে গেল। A chain was fastened on the bird's foot and its twigs were trimmed. এখানে দেখুন নতুন শব্দের মধ্যে রয়েছে ট্রিম। ট্রিম ভার্বটির অর্থ হচ্ছে অংশবিশেষ কেটে নেওয়া বা ছোট করা অথবা ছাঁটা। তার মানে সেন্টেন্সটির অর্থ দাঁড়াচ্ছে এরকম, লোহার শিকল তৈরি হলো আর পাখিটার ডানাও গেল কাটা, অর্থাৎ পাখিটার ডানাও ছেটে দেওয়া হলো। আমরা একটু উপরে তুলে নিয়ে দেখুন। The king's brothers-in-law looked greatly annoyed as they shook their heads and said, "It is not just that the birds in the kingdom are stupid, they are also ungrateful." এখানে দেখুন নতুন শব্দের মধ্যে রয়েছে annoyed. annoy ভার্ব থেকে annoyed শব্দটি এসেছে, এটা আমরা কেউ কেউ জানি। annoy মানে বিরক্ত করা, আর annoyed বিরক্ত, এটা হলো অ্যাডজেক্টিভ। তাহলে এই annoyed এর সিনোনিম আমরা কি বলবো? আমরা বলবো irritated, infuriated, provoked ইত্যাদি। আর এটার অ্যান্টোনিম হিসেবে আমরা বলবো unprovoked, relaxed ইত্যাদি। এরপরে দেখুন আরেকটি শব্দ কিংডম। কিংডম হচ্ছে নাউন, এর মানে হচ্ছে রাজতন্ত্র অথবা রাজ্য। তার মানে এই কিংডমের সিনোনিম হিসেবে আমরা বলবো টেরিটরি অথবা রিয়েলম অথবা এম্পায়ার অথবা মনার্কি অথবা ডোমেইন অথবা ডোমিনিয়ন ইত্যাদি। আর কিংডমের অ্যান্টোনিম হিসেবে আমরা বলতে পারি ওয়াইল্ডারনেস। আর দেখুন এইখানে একটি শব্দ রয়েছে আনগ্রেটফুল। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ, এর মানে হচ্ছে অকৃতজ্ঞ। তাহলে আনগ্রেটফুল এর সিনোনিম হিসেবে আমরা বলতে পারি আনঅ্যাপ্রিসিয়েটিভ, থ্যাঙ্কলেস, ডিসস্যাটিসফাইড, ইনসেন্সিবল, সেলফিশ ইত্যাদি। তাহলে আনগ্রেটফুল এই অ্যাডজেক্টিভটির অ্যান্টোনিম হিসেবে আমরা কি বলবো? আমরা বলবো কৃতজ্ঞ, অর্থাৎ অকৃতজ্ঞের বিপরীত হচ্ছে কৃতজ্ঞ। তাহলে আমরা ইংরেজিতে বলবো থ্যাঙ্কফুল, অ্যাপ্রিসিয়েটিভ, গ্রেটফুল
obliged, pleased ইত্যাদি। দেখুন তাহলে সেন্টেন্সটির অর্থ কেমন দাঁড়ায়। The king's brothers-in-law looked greatly annoyed. রাজার সম্বন্ধীরা খুবই বিরক্ত হলেন। As they shook their heads, যেহেতু তারা তাদের মাথা নাড়ালেন, and said এবং বললেন, it is not just that the birds in the kingdom are stupid. এই রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নেই শুধু তাই নয়, they are also ungrateful. তারা অকৃতজ্ঞও বটে। তাহলে দেখুন পুরো সেন্টেন্সটির অর্থ কেমন দাঁড়ায়। রাজার সম্বন্ধীরা মুখ গোমরা করে মাথা নেড়ে বললেন, এই রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নেই শুধু তাই নয়, কৃতজ্ঞতাও নেই। Then the teachers, armed with quill in one hand and lance in the other, gave a memorable demonstration of teaching. দেখুন এখানে নতুন শব্দের মধ্যে রয়েছে মেমোরেবল। মেমোরেবল হচ্ছে অ্যাডজেক্টিভ, এর মানে হচ্ছে স্মরণীয় বা স্মরণ রাখার মতো। তাহলে এটার সিনোনিম হিসেবে আমরা বলতে পারি আনফরগেটেবল অথবা চেরিশড অথবা এক্সট্রাঅর্ডিনারি অথবা মোমেন্টাস অথবা ইন্টারেস্টিং ইত্যাদি। আর এটার অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? অস্মরণীয় অথবা ভুলে যাওয়ার মতো এরকম। তার মানে মেমোরেবলের অ্যান্টোনিম হিসেবে বলবো ফরগেটেবল, ওয়ার্থলেস, বোরিং, ডাল, অর্ডিনারি, অ্যাভারেজ, নর্মাল ইত্যাদি। আর ডেমনস্ট্রেশন মানে প্রদর্শন, সেটা আমরা জানি। তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ কেমন। তখন পণ্ডিতেরা এক হাতে কলম আর আরেক হাতে সরকি নিয়ে এমন এক কাণ্ড করে বসলো যাকে বলে শিক্ষা। The blacksmith's trade flourished to such an extent that gold ornaments bedecked his wife's body, and the police inspector's alertness earned him a medal. এখানে নতুন শব্দের মধ্যে রয়েছে অ্যালার্টনেস। অ্যালার্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যালার্টনেস হচ্ছে নাউন, এর মানে হচ্ছে হুঁশিয়ারি। তাহলে দেখুন এই অ্যালার্টনেসের সিনোনিম হিসেবে আমরা বলতে পারি অ্যাটেন্টিভনেস, ওয়াচফুলনেস অথবা ভিজিলেন্স, প্রিপেয়ার্ডনেস, অ্যাওয়ারনেস ইত্যাদি। আর এটার অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমরা কি বলবো? আমরা বলবো অহুঁশিয়ারি অথবা ঢিলেঢালা অথবা অসতর্ক ইত্যাদি। তাহলে আমরা অ্যালার্টনেসের অ্যান্টোনিম হিসেবে বলবো স্লোনেস, নেগলিজেন্স, ডিসরিগার্ড, কেয়ারলেসনেস ইত্যাদি। তাহলে দেখুন সেন্টেন্সটির অর্থ কেমন হয়। The blacksmith's trade flourished to such an extent that gold ornaments bedecked his wife's body. কামারের কাজটা এত দূর পর্যন্ত পৌঁছেছিল যে কামার গিন্নির গায়ে সোনা দ্বারা চড়ল। And the police inspector's alertness earned him a medal. এবং পুলিশ ইন্সপেক্টর অর্থাৎ কোতোয়ালের হুঁশিয়ারি দেখে রাজা তাকে শিরোপাও দিলেন। তার মানে সেন্টেন্সটির অর্থ দাঁড়াচ্ছে ঠিক এইরকম। কামারের কাজের প্রসারতা দেখে কামার গিন্নির গায়ে সোনাদানা চড়ল এবং পুলিশ ইন্সপেক্টর বা কোতোয়ালের হুঁশিয়ারি দেখে রাজা তাকে শিরোপা দিলেন। আজকে আমরা এই পর্যন্ত পড়লাম এই টিউটোরিয়ালে। আমরা পরবর্তী টিউটোরিয়ালে বাদ বাকি অংশটুকু পড়ব, অর্থাৎ এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত পড়ব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এভাবে পড়াশোনা সংক্রান্ত নিত্য নতুন টিউটোরিয়াল পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।